যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ। নাবার্ডের সহায়তায় পশ্চিমবঙ্গে তৈরি হলো প্রায় 1 কোটি টাকা ভ্যালুয়েশনের একটি গোট ফার্ম। যেটা 25% সাবসিডি লোনে তৈরি করা হয়েছে। আপনাদের 25% নাবার্ড অর্থাৎ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সাবসিডি এবং বাদবাকিটা ব্যাংক ফাইন্যান্স। এই ফার্মে একবারে থাকতে পারে প্রায় 1 থেকে 1,500 ছাগল। ফার্মটা কিভাবে তৈরি করা হয়েছে, ইন ফিউচার এটাকে নিয়ে কি ভাবা হচ্ছে এবং এখানে কত কস্টিং হচ্ছে, কোন ধরনের ছাগল নিয়ে এখানে ফার্ম হচ্ছে, পুরো বিষয়টা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ। তো আমার সঙ্গে রয়েছেন এখানকার এই ফার্মের মালিক। প্রথমে ওনার পরিচয়টা আমরা নিয়ে নিই। নমস্কার দাদা। নমস্কার। কেমন আছেন? ভালো। আচ্ছা, আপনার নাম আর পরিচয়টা একটু। আমি হচ্ছে অমর কুমার নায়ক। আপনারা যে ফার্মটার কথা বলছেন এই ফার্মের এটা একটা ওয়েলফেয়ার সোসাইটির ফার্ম, আমি তার সম্পাদক। আপনার পরিচয়টা একটু দিন। আমার নাম শ্রী অসীম কুমার চট্টোপাধ্যায়, আমি হচ্ছি প্রেসিডেন্ট। আচ্ছা, আপনার যে ফার্মটা তৈরি হয়েছে কতটা জায়গার উপরে ফার্মটা তৈরি করা হয়েছে? আপনি যেখানটা দেখতে পাচ্ছেন এটা প্রায় 25 কাঠা জায়গার উপরে করা আছে এবং এর পাশে আমাদের ঘাস চাষের করার জন্য আরও 1 বিঘে জায়গা নিয়ে আছে। মোট 2.5 বিঘে জায়গা নিয়ে এই ফার্মটা তৈরি করা হয়েছে। আচ্ছা, তো এখনো অবধি এই ফার্মের বর্তমান কস্ট কত হচ্ছে? আমাদের সব কিছু নিতে আমাদের প্রায় 90 লক্ষ টাকার মতো প্রজেক্টটা কস্ট পড়বে। তো আপনারা যে সাবসিডিটা পেয়েছেন তো সেটা কিভাবে হয়েছে? আপনাদের 25% নাবার্ড অর্থাৎ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সাবসিডি এবং বাদবাকিটা ব্যাংক ফাইন্যান্স। আপনারা যে সংস্থার কথা বলছেন, যে সংস্থা থেকে আপনারা করেছেন, তো সেটা কি ধরনের সংস্থা? আমাদের প্রথমে একটা পানপাড়া ওয়েলফেয়ার সোসাইটি সংগঠন আমরা তৈরি করি, যার মূলত কাজ ছিল গভীর নলকূপ, অগভীর নলকূপ, রিভার লিফট ইরিগেশন, এইগুলো নিয়ে আমরা প্রথমে এলাকার ব্যবসাটা শুরু করি আমাদের চাষিদের নিয়ে। তারপরেই আমরা আমাদের ডেয়ারি প্রজেক্ট রয়েছে, প্রায় 150 গরু নিয়ে আমাদের ডেয়ারি প্রজেক্ট, ওটাও সাবসিডি লোনে, ওটাও আমরা আমুলকে দুধ সাপ্লাই করি প্রতিদিন। তারপরেই আমরা এই গোটারি প্রজেক্ট এইটাতে আমরা ঢুকি। 18 থেকে 20 একর জায়গার উপর ফিশের উপর কাজ চলে। এছাড়া আমরা পেপসি আলু চাষ, যেটা চিপস তৈরি হয়, আমরা প্রায় 1 লক্ষ প্যাকেট আলু প্রত্যেক বছর আমরা পেপসি কোম্পানিকে দিচ্ছি। এছাড়া আমাদের কাস্টম হেয়ারিং সেন্টার মানে কৃষি যন্ত্রপাতি ব্যাংক। এছাড়া আমাদের নেক্সট একটা রয়েছে যে পিউরিফাইড ওয়াটার প্ল্যান্ট। নেক্সট আমাদের হয়তো পিগারি সেক্টরেও ঢুকতে পারি। আপনারা যে সমস্ত এগ্রিকালচার সেক্টরের কথা বলছেন, তো সবকটা মিলিয়ে টোটাল প্রজেক্ট ভ্যালু কত দাঁড়ায় আপনাদের? আমাদের এই মুহূর্তে প্রায় 15 কোটি টাকার মতো আমরা প্রজেক্ট ভ্যালু। আমাদের সাথে প্রায় 1,500 মেম্বার আছে। আমরা চেষ্টা করব এনাদের যে প্রজেক্টগুলো রয়েছে, ডিআরই বলুন, তারপরে গোটারি বলুন, তার সঙ্গে ফিশারিজ, যে সমস্ত সেক্টরে ওনারা কাজ করছেন, এগ্রিকালচার মেশিনারি, প্রত্যেকটা আমরা একটা কভারেজ রাখার চেষ্টা করব। তবে আজকে চলুন সরাসরি আমরা গোটারি প্রজেক্ট নিয়ে আলোচনা করি। এখানে কিভাবে তৈরি করা হয়েছে, কি প্ল্যানিং, কিভাবে তারা কাজ করছেন, পুরো বিষয়টা আজকে আপনাদের সামনে থাকবে। এখানে তাহলে আপনারা কি ধরনের ছাগল নিয়ে শুরু করছেন ফার্মের? ক্রসব্রিড, এই ক্রসব্রিডের যে সমস্ত বারবেরি বা শিওরি, এই যে ক্রস যেগুলো আছে, তার কারণ হচ্ছে এই যেগুলোর মর্টালিটি হার কম, দ্বিতীয়ত এদের মাংসটা সুস্বাদু, এই মাংসগুলো ইজি প্রসেসে বিক্রি হয়। মানে আমরা যে ব্যবসায় করি না কেন সেই ব্যবসার বিক্রির জায়গাটা আগে দেখি। আমাদের যেহেতু ইফকোটকের সাথে আমাদের একটা টাই আপ আছে আমাদের গোটারি ডিয়ারি প্রজেক্টের, সেই কারণের জন্য আমাদের গোটারি ফার্মে আমরা আমাদের এই যে সমস্ত ছাগলগুলো আসছে আমরাও ইন্স্যুরেন্স কভারেজ নিয়ে নেব। বাহ বাহ, খুব ভালো। আচ্ছা, তাহলে আপনারা ছাগল যেখান থেকে এনেছেন তো তার সঙ্গে কি আমরা একটু পরিচয় করতে পারি? অবশ্যই। আপনারা রণবীরদার সঙ্গে যোগাযোগ করেছিলেন? হ্যাঁ, রণবীরদার সাথে যোগাযোগ করেছিলাম, জগন্নাথপুর গোট ফার্ম, বহরমপুর। আচ্ছা, তো এত ওয়েস্ট বেঙ্গলে তো অনেক ফার্মার রয়েছে, অনেক ছাগল সেলার রয়েছে, তো তাদেরকে ছেড়ে আপনি রণবীরদার সঙ্গে কেন যোগাযোগ করতে? রণবীরদার কথা শুনে বোঝা গেল বা ওনার ফার্ম আমরা ভিজিট করেছি, ওনার কাছে মোটামুটি কোয়ালিটি ছাগল আছে এবং দ্বিতীয়ত ওনার একটু অভিজ্ঞতাটা অনেকটা বেশি। এবং আমাদের যে ছেলেদের আমরা ওখানে গিয়ে কিছু ট্রেনিং করিয়েছিলাম, উনি আমাদের এখানে এসেও ট্রেনিং করিয়েছেন, যে কারণের জন্য ওনার সাথে ভালো লেগেছিল এবং ওনার একটা অভিজ্ঞতাটাকেও আমরা কাজে লাগাতে চাইছি আমাদের ফার্মে। খুব ভালো লেগেছে। আচ্ছা আচ্ছা, তো আপনার এখানকার ভূমিকাটা কি এই ফার্মের? দেখুন, আমি এই ফার্মের ভূমিকায় বলতে এনারা আমার কাছে গেছিলেন, আমি অ্যাজ এ ছাগল সাপ্লায়ার এই ফার্মের। প্লাস আমি কিছু ছেলে এখানকার যারা ছিল তাদেরকে আমি এসে একদিন প্র্যাকটিক্যালি, কারণ এইসব বড় বড় ফার্ম যেগুলো হয় সেগুলো আমি চাই নিজে পার্সোনালি ভিজিট করতে, কারণ এদেরকে কিছু ট্রেনিং দেওয়া, কিছু সেট টেট ঠিক আছে কিনা সেসব সমস্ত কিছু। যেমন ছাগল পালন করতে গেলে প্রপার ব্রিড নিলে না, প্রপার ঘরটাকেও আগে ঠিকঠাকভাবে মেনটেন করতে হয়, যে ঘরটা ঠিক আছে নাকি। ঘর যদি ঠিক না থাকে আপনি যত ভালোই ছাগল পালন করুন, আপনার ছাগল কিন্তু সেই ঘরে গিয়ে হয় ডিওয়ার্মিং হবে, নাহলে ডিমোরালাইজ হবে, অনেক কিছু হতে পারে।
বা হয়তো ডিহাইড্রেশন হবে, এরকম অনেক কিছু রোগ আমি ফেস করেছি এবং যারা ফার্মিং করেন তারা এইসব রোগ ফেস করেছেন। তো সেই হিসাবে আমি এখানে এসেছি, আমি ঘর দেখেছি, ঘর হিসাবে কাকুদেরকে ইনস্ট্রাকশন দিয়েছি। কাকুদের মানে এটা আমি খুব বড় একটা সৌভাগ্য মনে করব যে আমার মনে হয় না গোটা ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট স্টার্টিং কেউ 200 ছাগল নিয়ে করেছে। এটা আমার পক্ষে একটা বড় সৌভাগ্যের ব্যাপার যে ইনাদের মতন একটা 1500 মেম্বারের অ্যাসোসিয়েশন যারা আমাকে দায়িত্ব দিয়েছেন এই 200 ছাগল প্রোভাইড করার। এটা আমার কাছে একটা হিউজ অপরচুনিটি। প্লাস আমি এবং তার থেকে বড় কথা হচ্ছে আপনার বিহেভিয়ার এবং আপনার কোয়ালিটি দেখেই তো তারা অর্ডার দিয়েছে, এটা একটা বড় বিষয়। সেটা তো বড় ব্যাপার, কিন্তু আমার কাছেও একটা বিগ অপরচুনিটি, কারণ আমি ওয়েস্ট বেঙ্গলে কাউকে দেখিনি যে 200 ছাগল নিয়ে একসঙ্গে ফার্ম করেছে। এখানে পেয়েছেন মানে সেই রকম রেসপন্সিবিলিটিও আমাকে নিতে হচ্ছে, একদম সেরকম দায়িত্ব এবং সেরকম ব্রিডও তাদেরকে সাপ্লাই করতে হচ্ছে। আচ্ছা, কোনো কারণে ধরুন আপনার কাছ থেকে ছাগল নিয়ে যদি তাদের ছাগলের কোনো প্রবলেম হয় বা কয়েকদিনের মধ্যে কোনো সমস্যা হয়, সেই ব্যাকআপটা আপনারা কি? আমি কাকুদেরকে এই জন্য, কাকুরা বলেছিল প্রথমে যে আমাকে একবারে 200 ছাগল সাপ্লাই করো। আমি বললাম আমি একবারে 200 ছাগল করবো না, তাহলে আমি আপনাকে 50টা দেবো, এক সপ্তাহ দেখবো। এক সপ্তাহের মধ্যে দেখা গেল 5টা ছাগল যদি আপনার মনে হয় যে ছাগল 5টা অসুস্থ, আমি নেক্সট টিপে যখন ছাগল দিতে আসবো ছাগলটাকে আবার রিটার্ন নিয়ে চলে যাবো। আচ্ছা আচ্ছা, আমি সঙ্গে সঙ্গে রিটার্ন করে দেবো। এর মধ্যে যদি কিছু মর্টালিটি আসে, মর্টালিটিও আমি রিটার্ন করিয়ে দেবো। আচ্ছা, যার ফলে এনাদের অ্যাসিওরেন্স পেয়েছি, এনাদের সহায়তা পেয়েছি, আমি এনাদের সঙ্গে জুড়েছি এবং এনারা ক্রসব্রিডে ইন্টারেস্টেড হয়েছেন। এইভাবে হাইব্রিডের যে প্রলোভনটা আছে সেই প্রলোভনটা যেন ব্রেকআপ হয়, মানুষ যেন প্রপার গাইডটা পায় এবং প্রপার তত্ত্বাবধানটা পায়, এটাই আমি চাই। তো ওনার সঙ্গে কাজ করে কি আপনারা স্যাটিসফাইড? এখন আপাতত যতটুকু সময় কাজ করেছি তাতে ঠিক আছে এবং ভবিষ্যৎ বলবে রণবীরের কথা এবং কতটা মিল আছে এটা আমরা চেষ্টা করবো। আমরা তো জাস্ট শুরু করছি। হ্যাঁ, চলুন তাহলে আমরা এইবার মেন শেড আপনারা কিভাবে বানিয়েছেন, তার কিভাবে কনস্ট্রাকশন তৈরি হয়েছে, কি প্ল্যান নিয়ে আপনারা আগাচ্ছেন সেগুলো একটুখানি জেনে নিই। ঠিক আছে। এখানে এই ফার্মের স্ট্রাকচার বানাতে কিরকম খরচ হয়েছে আপনার? আমাদের প্রায় 15 লক্ষ টাকার মতো স্ট্রাকচারটা তৈরি করতে লেগেছে। আচ্ছা, কত বাই কত করেছেন বা কতটা হাইট করেছেন? আমাদের এটা মাটি থেকে মতো 14 ফুটের মতো হাইট আছে, আর 5 ফুট উপরে আমাদের এই যে পাটাতন আছে। এইখান থেকে আমরা যেটা দাঁড়িয়ে আছি এখান থেকে ছাদটা প্রায় 9 ফুট। 9 ফুটের মতো উপরে ক্লিয়ারেন্সটা রাখা আছে। ওকে, তো এখানে মোটামুটি কতগুলো ছাগল থাকতে পারবে যা মাপ আছে? আমাদের যা মাপ আছে, আমাদের টার্গেট তো প্রায় 1 থেকে 1.5 ছাগলের মতো থাকার জায়গা করা হয়েছে। আচ্ছা, এখানে কত স্কোয়ার ফুট জায়গা রয়েছে এই ঘরের ভেতরে? আমাদের এটা ঘরের ভেতরে প্রায় 10 কাঠা জায়গার উপর করা আছে। 10 কাঠা? 10 কাঠা। আচ্ছা, 10 কাঠা জায়গার উপরে এই সেটটাকে তৈরি করা আছে এবং এটা যদি আমরা দৈর্ঘ্য প্রস্থে মাপা হয়, এটা প্রায় আপনার এদিকে আছে প্রায় 60 ফুট, মানে চওড়াটা প্রায় 60 ফুটের মতো হবে, আর প্রস্থটাও প্রায় 80 ফুটের মতো আছে। আচ্ছা আচ্ছা, প্রায় চৌকো। এই 60 এরকমই লাগছে। আচ্ছা, তো এখানে সামনে তো অনেকটা গ্রেজিং জায়গা দরকার, বর্ষার সময় বাইরে বেরোতে পারছে না, তাহলে ঘরের মধ্যে একটা কিছুটা পার্ট রাখতে হবে। তো গ্রেজিং এর জন্য নিশ্চয়ই একটা জায়গা ভেবে আপনি এটা করে? হ্যাঁ, আমরা ওই জন্য সামনের দিকে আমাদের যে পোরশনটা আছে অনেকটাই আছে, ওইগুলো আমরা যাতে হিটটা না নাবে যার জন্য ওগুলো খড়ের বেশ করে ওইগুলো সকালের দিকে ছাগলগুলোকে এখানে বার করে দেওয়া হচ্ছে। দিনের বেলাটা টোটালটাই ওইখানে খাওয়া দাওয়াটা করানো হয় এবং আমরা পরবর্তী ক্ষেত্রে এদিকটা আরও করে দেবো। যত ছাগলের পরিমাণ বাড়বে আমরা গ্রেজিং এর রেটটা আস্তে আস্তে বাড়িয়ে দেবো। আচ্ছা, আপনারা এই ফার্মটাকে কিভাবে ভাবছেন? প্রোডাকশন ফার্ম নাকি মানে কালেকশন ফার্ম নাকি এখান থেকে সেলিং ফার্ম? আমরা এটাকে সব রকম ভাবে ওয়েতে চিন্তা করছি। মূলত এটা ব্রিডিং ফার্ম করে তৈরি করছি যাতে ছাগল আমাদের গভর্নমেন্ট লেভেলেও সেল করতে পারি, বা এখন যে গ্রুপগুলো হয়েছে গ্রুপগুলোকেও যাতে ছাগলের বাচ্চা সাপ্লাই করতে পারি লোকাল মার্কেটকে, বা যেটা সেল করা হয় মাংস মিটের যে একটা চাহিদা আছে, পশ্চিমবঙ্গে ভালো চাহিদা আছে। শেড বানানোর জন্য আপনারা কি ইউজ করেছেন? আমরা মোটামুটি উপরে যে টিনটা আছে, এখন যে সবুজ টিনগুলো এসছে ওই টিনগুলো দিয়ে করেছে, কালার টিন যেটা, ওর সাথে লোহার বার দিয়ে আছে, আর ওর সাথে তলাটা যেটা আছে ফাউন্ডেশনটা আমরা অলরেডি ঢালাই দিয়ে কংক্রিট করে দিয়েছি, পরিষ্কার ধুয়ে পরিষ্কার করতে পারা যায়। এখনো কি আপনাদের ফার্মের কাজ চলছে? এখনো ফার্মের কাজ চলছে, মানে ছাগলের এই খাবার জায়গাগুলো তৈরি করা হচ্ছে, ওখানে ফেডগুলোকে বানানো হচ্ছে। এখন কতদিন সময় লাগবে পুরোপুরি ফার্মটা রেডি হতে? হয়তো দিন 6-এর মধ্যে আমরা এইদিকে স্ট্রাকচারটা রেডি করে দেবো। আপনাদের এখানে যদি ধরুন কেউ ফার্ম ভিজিট করতে চায় বা কেউ যদি দেখতে চায়, তো কিভাবে তারা এখানে আসতে পারে? আপনারা কোথা থেকে আসতে চাইছেন? যদি মনে করুন কলকাতার দিক থেকে আসছেন, তাহলে প্রপার অ্যাড্রেসটা বলুন। আমাদের এই ফার্মের অ্যাড্রেসটা হচ্ছে পানপাড়া, দেবীপুর, হুগলি। মানে আমরা হুগলি বর্তমানে বর্ডারে একদম। আমাদের এখান থেকে 3 কিলোমিটার দূরে দেবীপুর স্টেশন, আর মেন লাইনে কড লাইনে
এখান দিয়েই আসুন, মেল লাইনে দেবিপুর স্টেশনে নামলেই আপনারা দেবিপুর স্টেশন থেকে এখান থেকে আসতে যদি পায়ে হেঁটে আসেন 15 মিনিট লাগবে, অন্য কোনো যদি যানবাহনে আসেন তাহলে মিনিট 4-5-এর ভিতরে আমার ফার্মে পৌঁছে যাবে। আর আমরা রণবীরদার ফোন নাম্বার ভিডিওতে দিয়ে দেবো, যদি আপনারা মনে করেন যে জগন্নাথপুর গোট ফার্ম মুর্শিদাবাদের সেই ফার্ম থেকে আপনারা ছাগল কিনতে চান তো আপনারা কিনে নিতে পারেন, ভিডিওতে নাম্বার থাকবে। তাছাড়া আমরা একটা কথা বলি, যারা হয়তো ছাগল কেনার ব্যাপারে না, আগে আমি যেটা বললাম ভিডিওতে যে ছাগল কেনার আগে অবশ্যই ছাগলের ট্রেনিং বা প্রশিক্ষণটা দরকার। একটা ফার্ম করা মানে প্রশিক্ষিত হতে হবে। এটা এমন কিছু না যে বাইরে থেকে দুটো ছাগল কিনে আনলাম, দুটো বাচ্চা হয়ে গেল, ফার্ম করে নিলাম, এইভাবে কোনোদিন ফার্ম হয় না। একটা ফার্ম করতে গেলে মিনিমাম ছাগল সম্বন্ধে কিছু সেন্স দরকার হয়, এবং দরকার হয় ছাগল যে জায়গাটায় রাখছেন সেই জায়গার পরিকাঠামো। এই দুটো সম্বন্ধে যারা হয়তো ফার্ম করেননি তারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আগে এই দুটো জায়গার পরিকাঠামো সম্বন্ধে জানুন, ছাগলের ট্রিটমেন্টটা শিখুন, জায়গাটা কিভাবে বানাতে হয় সেগুলো শিখুন। যেভাবে এনারা জায়গাটা বানিয়েছেন, এত খরচা করেছেন, এনাদের বড় প্রজেক্ট ঠিক আছে, আপনারা ছোট করে করলেও তার একটা বানানোর একটা পরিকাঠামো আছে, সেগুলো জানুন। আগে ছাগল ঠিকঠাক জায়গা না করতে পারলে ছাগল ঠিকঠাক মেনটেন করতে পারবেন না, আমি এটা বারবার বলছি। তো এইসব গাইডলাইন মেনে আপনারা কাজ করুন, হয় অভিজ্ঞদের পরামর্শ নিন বা কোনো ফার্মারের কাছে যারা ব্রিডিং ফার্ম করে তাদের কাছ থেকে গাইডলাইনটা নেন যে কীভাবে ফার্মের স্ট্রাকচার বানাবো, কীভাবে মাল কিনবো, কীভাবে মালের ট্রিটমেন্ট করব। ট্রিটমেন্ট এবং স্ট্রাকচার এই দুটো মাস্ট, এই দুটো আপনাদেরকে রিকোয়েস্ট করব একটু আগে জেনে বুঝে তারপরে কাজ করবেন। আমরা এই রণবীরের কাছে গিয়ে যা প্রশিক্ষণ পেয়েছি আমার ছেলেরা, বা আমরা যে জাতের ছাগল রণবীরের কাছে পেয়েছি, আমরা প্রত্যেককে বলবো এখন এই মুহূর্তে আমাদের দেওয়া তো সম্ভব নয়, সেই জন্য রণবীর তার কাছে গিয়ে যোগাযোগ করে যেন ওর কাছ থেকে ছাগল নেওয়া বা তাদের পছন্দ হলে নেওয়া, না হলে ওনার সুপরামর্শ এইটা নেওয়ার জন্য অনুরোধ করছি। এবং এই ফার্ম যদি আপনারা ভিজিট করতে চান একবার দেবীপুরে চলে আসুন, দেবীপুরে একদম স্টেশনের কাছে এই ফার্মটা, পানপাড়া সোসাইটি। এবং পানপাড়া সোসাইটি খুব পরিচিত, আপনি দেবীপুর স্টেশনের পাশে এসে কাউকে জিজ্ঞাসা করবেন পানপাড়া সোসাইটি কোথায়, যে কেউ দেখিয়ে দেবে। সমস্ত জমি দিয়ে এবং স্ট্রাকচার দিয়ে কিন্তু প্রায় এটা 1 কোটি টাকার প্রজেক্ট, এবং এখানে 40 লাখ টাকা ছাগলের সাবসিডি পেয়েছেন তারা প্রায় 10 লাখ টাকা। তো আপনারা যদি মনে করেন এরকম নাবার্ডের সাবসিডি লোনের জন্য অ্যাপ্লাই করবেন, আপনারা নাবার্ডে একবার যোগাযোগ করতে পারেন, এবং সেখান থেকে তারা কথা বললে সঠিক জিনিসটা আপনারা জেনে যাবেন কীভাবে করতে হয়, পরামর্শ পেয়ে যাবেন। বা আপনার যদি কোনো ইনফরমেশন না দরকার থাকে এখানে ফার্মে এসে একবার ওনাদের সঙ্গে কথা বলতে পারেন, ওনারা আপনাকে বলে দেবেন কীভাবে পাওয়া যায়। আর এই ফার্মটা আপনারা একবার ভিজিট করুন, কেননা ওয়েস্ট বেঙ্গলে কোনো ফার্ম করার আগে আবার আপনাদের চেষ্টা করতে হবে 4-5টা ফার্ম ভিজিট করা। ওনারাও কিন্তু ফার্ম করার আগে অনেক ফার্ম ভিজিট করে তারপরে এই প্রজেক্টে ওনারা হাত লাগিয়েছেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানান, এবং আপনারা এই ফার্মের পরবর্তী আর কোন ধরনের আপডেট চান সেটাও কিন্তু লিখতে ভুলবেন না, তাহলে সেই ধরনের ভিডিও আবার আপনাদের সামনে নিয়ে আসবো। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।